আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে প্রতিদিনের মতো আজকে আমরা খাবার নিয়ে বসে পড়লাম। আজকে আমরা খাবো হচ্ছে 4 রকমের ভর্তা। এটা হচ্ছে লাউ শাকের ভর্তা, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর এখানে হচ্ছে বেগুন ভর্তা। ও নিচে শুধু লাউ শাকের ভর্তা আর বেগুন ভর্তা। আর এখানে ফুলকপি, আলু, সিম দিয়ে, নতুন আলু দিয়ে, সিম দিয়ে রুই কাতল মাছ রান্না করছি। আর এখানে মুরগির গলা গিলা রান্না করছি। আর এটা হচ্ছে ডাল, টমেটো দিয়ে ডাল রান্না করছি। তাহলে আমরা খাওয়া স্টার্ট করছি। আগে খাবো বেগুন ভর্তাটা। বেগুন ভর্তা আমার খুবই ভালো লাগে। ভর্তা আমার অনেক পছন্দ, আমি প্রতিদিনই ভর্তা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তাটা অনেক মজা হয়েছে না? বেগুন ভর্তাটা অনেক মজা হয়েছে। এটা সিদ্ধ করে করছি। আমি বেগুন ভর্তা খাইতেছি না। কি খাইতেছি? আদা ভর্তা খাইতেছি। ওলাও পাতা ভর্তা খাইতেছে। পাতা ভর্তাটা মজা হচ্ছে। এখন আমি খাবো ধনিয়া পাতা ভর্তা। এখন আমি খাবো একটু বেগুন ভর্তা। আসলে আমি প্রতিদিনই একটা করে ভর্তা করি। ভর্তা ছাড়া আমার ভালো লাগে না। বেগুন ভর্তাটা মজা হচ্ছে। কত ফুল জায়গা, কত ফুল জায়গা। এখন আমি খাবো হচ্ছে পাতা ভর্তা, লাউ পাতা ভর্তা। এখানে একটু চিংড়ি মাছ দিছি। এখন চিংড়ি মাছের ভর্তাটা অনেক গ্রান বেড়েছে, ও আর একটু নিবে। নাও, ভর্তাটা অনেক মজা এসছে। ভর্তাটা মজা হচ্ছে। আমি এখন একটু মাছ তরকারি নিব।
ঝোল দেয় কিছু নিবা না? না একদম আলু ভর্তাটা আমি পরে খাবো ডাল দিয়ে, কারণ অনেকদিন ডাল দিয়ে আলু ভর্তা খাই না, পরে খাবো। নতুন আলু এই তরকারিটা কিন্তু অনেক মজা, শীতের দিনে ফুলকপি আলু শিম দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। ফুলকপিকে যেরকম কামড়া খেতে কত মজা লাগে না? সিমাল তরকারিটা অনেক মজা হয়েছে। হ্যাঁ, সিমাল তরকারিটা অনেক মজা হয়েছে। বাকিটা খালি করে কাটা ফেলা। মাছটা মজা।
আমি এখন তরকারিটা দিব। অন্যে ঝোল দাও একটু। আলু লাগবে না, আমি নিচ্ছি। কলিজা দিব। দাও। স্যার দিও। আমি তরকারিটা নিব না, কারণ আমি, তোমরা যে সবাই জানো, আমি শাকসবজিটা বেশি পছন্দ করি। আমি আসলে তেমন মুরগি খাই না, মাছ মাংস তেমন খাই না। একটু ডাল নিয়ে নিব। দাও, আমাকে একটু ডাল দাও। দিব। ডাল দিয়ে আজকে আলু ভর্তা দিয়ে খাবো। এটা অনেক মজার খাবার আসলে। এখনকার বাচ্চারা তো ডাল আলু ভর্তা তেমন খায় না। আর দিও না, আর দিও না। আমি নিব না ডাল। ডাল দিয়ে দিও। ডাল দিয়ে আলু ভর্তা অনেক মজা লাগতেছে, অনেক মজার একটা খাবার। আসলে এখনকার বাচ্চারা ডাল আলু ভর্তা খাওয়া ভুলেই গেছে, এটা খাইতেই চায় না। কলিজা তরকারিটা অনেক মজা হচ্ছে। আজকালকার যুগের বাচ্চাদের শুধু মুরগি রান্না করে দিবেন, ওরা খুব মজা করে খাবে।
আজকে তুমি হয়ে গেলে উইনার। আমি মুরগি আনলে পা গলা গিলে এগুলো আলাদা রেখে দিই, এগুলো পরে ওদের একটু রান্না করে দিই। ওরা আবার এগুলো খুব পছন্দ করে মাংসর চেয়ে বেশি। আমার ঘরে আসলে যে ঠান্ডা বুকের মাংসটা খাইতে চায় না, এই হাড্ডির মাংস ওরা খুব পছন্দ করে, আর বেশি পছন্দ ওদের। আজকে আমার ভর্তা দিয়ে ভাতগুলো খুব মজা লাগলো। আলু ভর্তা, ডাল ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা আর ডাল, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, খুবই মজা লাগলো। খাবো না। ভালো করে খায় না, খাও, ভালো করে খাও, খাও। ও দেরি হইতেছে এই জন্য বলতেছে আর খাবে না, আমার খাওয়া শেষ তো এই জন্য। খাও, খায় না, কেন করে রেখে দাও। হাড্ডিটা না খেলে না, কুকুরের মাংসটা খায় ফেলো। তাহলে ভিউয়ার্স, আমাদের খাওয়া শেষ হলো। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।